আজকে দাদাভাই তোমাদের আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে পাওয়ার স্টেইং মোটর। এখনকার যা গাড়ি নিউ জেনারেশন সব তো ইলেকট্রিক সিস্টেম, বুঝতে পেরেছেন? এটা কিন্তু পাওয়ার স্টেইং, ইলেকট্রিক পাওয়ার স্টেইং। তা যথারীতি এর আমরা মোটর টটরগুলো ওপেন করেছি, বুঝতে পেরেছেন? তা ভাই জানি এর একটা সাউন্ড দিচ্ছে, সেটা তোমাদের দেখানোর জন্যই এই ভিডিওটা করা, বুঝতে পেরেছেন? কেসটা দেখেন, মোটরের সাউন্ড দেখেছেন? যখন গাড়ি পাওয়ার স্টেইং কাটাচ্ছে না, তখন কিন্তু এই সাউন্ডটা বিরাট দিচ্ছে ভাইজান। বুদ্ধি এটা ফাইন কর সানি, তোমাদের আমি ফুল দেখাচ্ছি ভাইজান। সাউন্ডটা দেখো, সাউন্ড দেবে ভাইজান কীরকম বিটে সাউন্ড দেয়। যখন এর কিন্তু এই বিয়ারিংগুলো আমরা চেঞ্জ করে দেবো, বুঝতে পেরেছেন? যথারীতি কলকাতার থেকে আমরা চেঞ্জ করে নিয়ে আসি এই বিয়ারিং। তা এর বিয়ারিং সাউন্ড হলে ভাইজান এরকম সাউন্ড দেয়, বুঝতে পেরেছেন? যত গন্ডগোল ভাইজান এই পাওয়ার স্টিং এর বিয়ারিং, বুঝতে পেরেছেন? এই বিয়ারিংটা সব থেকে বেশি সাউন্ড দিচ্ছে, এই বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে, এই কারণে এরকম হচ্ছে। তো ইনশাল্লাহ ভাইজান খোদা হাফেজ, ওকে।